হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে 9:30 তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। আই হোপ ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো আজকে হচ্ছে সানডে, ছুটি আছে, আজকে কোনো স্কুল যাওয়ার নেই, আবার কাল থেকে স্টার্ট হবে স্কুল। আর স্নান টান করা হয়ে গেছে, পুজো টুজো দিয়ে দিয়েছি, টুকটাক বাসি কাজ যা ছিল সে সারা হয়ে গেছে, এবার একটু চা খাবো। তো চলো চাটা খেয়ে নিই। আর আজকে একটু তাড়াতাড়ি রান্না টান্না সব করে নেবো। আর আজকে একটু ঘুরতে বেরোবো। তো চলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তো ব্লগটা দেখতে থাকো তোমরা। দেখো এখানে ফুল টুল এনেছিল, সাজিয়ে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর আমি ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দে। তো তোমাদেরকে একটু দেখালাম যে এখানে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আর এবারে যাবো একটু চাটা খেতে। তো চলো তাড়াতাড়ি করে চা খেয়ে নিই, আর তাড়াতাড়ি রান্না টান্না কমপ্লিট করতে হবে। প্রথমেই বললাম যে আজকে একটু বেরোবো বিকালের দিকে। তো চলো ফটাফট কাজটা সারতে হবে আজকে। তো এখানে দেখো চা নিয়ে চলে এসেছি আমার হাজব্যান্ডের, আর ওদিকে মাকে দিয়ে দিয়েছি আর নানিকে দিয়ে দিয়েছি। আর বাবা যেমন দেরি করে খায়, ঘুম থেকে ওঠেনি বাবা। আর চাটা খেয়ে দিয়ে তাড়াতাড়ি করে একটু টিফিনটা বানিয়ে নেবো। টিফিন বানাবো বলতে একটু জ্যাম পাউরুটি করবো। তো পাউরুটিটাকে ভালো করে সেঁকে নেবো, নিয়ে তারপর একটু জ্যাম লাগিয়ে দেবো। আর হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি, ও দোকানে নিয়ে চলে যাবে। আর এটা আমাদের জন্য করছি, মা খাবে, আমি খাবো, আর আমার মেয়ে খাবে। আর বাবারটা রেডি করে রাখবো, বাবা পরে খাবে। তো চলো তাড়াতাড়ি এই টিফিনটা খেয়ে নিয়ে ঝটাপট দুপুরে রান্নাটা করতে হবে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো চলো টিফিনটা খেয়ে নেবো, আর মেয়েকে দিয়ে আসবো পাউরুটিটা। আর আজকে তোমাদের সাথে রান্নাটা শেয়ার করছি না, কিন্তু কী রান্না করেছি অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। তো চলো ফটাফট আগে মেয়েকে টিফিনটা দিয়ে নিই, তারপরে দুপুরের লাঞ্চে তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো এখানে ভাত আর শাক ভাজা, ডাল করেছি, ডালটা গরম করে বলে প্রেশারে রেখে দিয়েছি। বাবার জন্য মাছ করে দিয়েছি এক পিস, পটল আলু দিয়ে ঝোল। আর কালকে চিকেনটা ছিল, গরম করেছি। এই হচ্ছে দুপুরের লাঞ্চ। আর ভেন্ডি ভাজা, এখানে একটু ভেন্ডিটা ভেজে নিলে হয়ে যাবে, বাকি আছে ওটা। তো এই হচ্ছে দুপুরের লাঞ্চ। তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে তো একটু বেরোবো। আর এখানে দেখো বন্ধুরা, আকাশটা এত সুন্দর লাগছে, তো ভাবলাম আমি একটু তোমাদের সাথে শেয়ার করি জিনিসটা। তোমরাও একটু দেখো, আমিও একটু দেখি। তো দেখো খুব সুন্দর লাগছে। আচ্ছা, সাইড দিয়ে দেখো গাছগুলো বসানো আছে, তো ফুলগুলো ফুটে আছে, আরও সুন্দর লাগছে। একটু গাড়িতে যাচ্ছে বলে স্পিডে যাচ্ছে, তো অতটা হয়তো গাছের ফুলগুলো বোঝা যাচ্ছে না, কিন্তু আমি তো দেখছিলাম খুব সুন্দর লাগছে। আর আকাশটা তো কোনো কথাই হবে না, খুব সুন্দর লাগছিল।
আর দেখো আমরা এয়ারক্রাফট মিউজিয়ামের সামনে চলে এসেছি। আর ওখানে সাইডে আমার হাজব্যান্ড টিকিট করছে, টিকিট কাটছে। তো আমরা সাইডে দাঁড়িয়েছিলাম। তো চলো ভেতরে ঢোকা যাক, আর বাদ বাকিটা তোমাদেরকে শেয়ার করছি। তো দেখো কত লোকজন আর বাচ্চা কাচ্চারা সব খেলছে। খুব সুন্দর জায়গাটা। আর এইদিকে ঝর্ণাটাই হচ্ছে, আর আকাশটা দেখো, মানে দুর্দান্ত লাগছে দেখতে। কিন্তু এখানে কোনো ভিডিও অ্যালাউ নেই, ফটো তুলতেও দেবে না ওর ভেতরে, আর ভিডিও করতে পারবে না, সেটা ঢোকার আগেই বলে দিচ্ছে, ফোন টোন সব বন্ধ করতে। তো এমনি বাইরে যত বড় ফটো তোলা যাবে, কিন্তু ভেতরে করা যাবে না। আর এখানে দেখো বাচ্চারা সব খেলছে, আমার মেয়েও এটা চায় করছে। আর অনেক কিছু আছে, দোলনা টোল্লা আছে, সব স্লিপ আছে, দোলনা আছে। তো মোট কথা বাচ্চাদের জন্য এই জায়গাটা খুব সুন্দর। তো দেখো আমাদের এখানে মোটামুটি ঘোরা কমপ্লিট হয়ে গেছে, আর পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম। শুধু প্লেনের ভেতরটা আমরা শেয়ার করতে পারিনি, তো ওখানে তো যেহেতু ভিডিও করতে দেবে না। আর অবশ্যই জানিও বন্ধুরা কেমন লাগলো, মানে আমরা তো ঘুরে ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো তো অবশ্যই জানিও। আর প্লিজ ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, আর কমেন্ট করে অবশ্যই জানাবে ভিডিওটা কেমন হচ্ছে। আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা অনেকে ভিডিও দেখছো, আমার নতুন নতুন ভিউয়ার্সরা ভিডিও দেখছো, কিন্তু প্লিজ হ্যাঁ আমার ভিডিওটা লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর দেখো আমরা এবার এখান থেকে বেরিয়ে যাব। আর সাইড দিয়ে যে গাছগুলো লাগিয়েছে না, খুব সুন্দর সুন্দর ফুল হয়ে রয়েছে, কাগজ ফুলগুলো খুব সুন্দর লাগছে। তো চলো আমরা যাব এবার সেন্ট্রাল মলে, একটু ওখানে একটু ঘুরে টুরে তারপরে আমরা বেরিয়ে যাব। আর কি বলো তো, এতটাই গরম লাগছে না, মানে ভালো লাগছে না আর কিছু, মানে অত্যন্ত মানে অত্যাধিক গরম পড়েছে। তো দেখো এখানে সেন্টার মলে চলে এসেছি, আর এসে দেখছি না পুরো ফাঁকা, কেউ নেই, মানে খুব একটা গুণে করা যাবে যে কজন লোক আছে এর মধ্যে। তো দেখো এখানে একটু এখানে কিছু কেনাকাটা আমরা করিনি, জাস্ট একটু ঘুরলাম। তো আমার মেয়ে বললো একটুখানি যেতে, তো ঘুরে টুরে তো চলে এসেছি বাড়িতে। তো মেন যাওয়ার ছিল এই এয়ারক্রাফট মিউজিয়াম এটাই মোট কথা যাওয়ার ছিল। তো ভাবলাম ওখান দিয়ে আসছি, একটু ঘুরে আসি, শপিং মলটা ঘুরে আসি। তো একটু ঘুরে তো আমরা চলে এলাম। তো আজকে সানডেটা খুব ভালোই কাটলো, আর স্পেশালি আমার মেয়ে, তো ওর খুব ইচ্ছা ছিল, কদিন ধরে মানে বলেই যাচ্ছিলো যে মামাম যাবো, মামাম যাবো। তো ভাবলাম কি সানডে আছে তো ঘুরিয়ে নিয়ে আসি, নাহলে বাচ্চা মানুষ মনটা খারাপ করবে, তো ভালো লাগবে না। তো এর জন্য ভাবলাম না ঘুরিয়ে নিয়ে আসি। তো তার জন্য একটু বেরোলাম, নাহলে আবার সোমবার থেকে স্কুল আরম্ভ হয়ে যাবে। তো ওকেও একটু মানে না ঘোরালে টোলে ওরও একটু বোরিং লাগে। তো তোমার হাজব্যান্ড বললো না চলো ওকে ঘুরিয়ে নিয়ে আসি, তার জন্য একটু বেরোলাম। তো এখন দেখো 9:30 বাজে, তো বাড়ি চলে এসেছি। এসে ড্রেসপত্র সব চেঞ্জ করা হয়ে গেছে,
আর এবার মুখ হাত পাটা একটু ধোবো, তারপরে যাবো রান্না বসাতে। তো আজকে ডিনার হচ্ছে, বেশি কিছু করবো না, আর ভালো লাগে না, আজকে এত গরম পড়েছে না, মানে জাস্ট ভাবা যাচ্ছে না, এত গরম পড়েছে, প্রচণ্ড গরম হচ্ছে। তো রুটি করব, আর আলুর দম রয়েছে, আর অল্প একটু আলু ভেজে নিলে হয়ে যাবে রাতের ডিনার। তো তাহলে ব্লগটা আজকে এখানেই এন্ড করছি। যদি ব্লগটা কিছু ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে এভাবে আমার চ্যানেলের পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।